হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, আমরা চলেও এসেছি। আমরা শিলিগুড়িতে যাচ্ছি, ভাড়া বাড়িতে যাবো আর কি। সেই উদ্দেশ্যে সবাই রেডি হয়ে গেছি। তো তোমরা প্রাকৃতিক থাকো। তো আমরা আজকের উত্তরবঙ্গ ধরিনি আর কি, একবার নিউ কুচবিহার এসে একবার তিস্তাতে উঠে গেছি। তো এই কামড়টাতে আমরা উঠেছি। আর এই যে ওর বাবা রিতেশের বাবা ওখানে বসে আছে। তো এই কামরাটাতে মানে সেরকম লোক হয়নি, খুবই কম লোক। তো ওই যে এই জানলাতে দেখতেই পাচ্ছ, এই পাশটাতে কুলিরা কেমন মালপত্র নিয়ে এখন ছোটাছুটি করছে, এই পাশ ওই পাশ প্রচণ্ড। আর আমার ছেলে জানলার পাশে বসবে, জানলার পাশে জানলা দিয়ে দেখবে সব কিছু, বাইরে কী সব কিছু দেখবে। তো এই জন্য জানলার পাশেই বসছে। আর এইতে দেখতেই পাচ্ছ আমাদের হচ্ছে নিউ কুচবিহার স্টেশন। আর সেই বোট তো অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ ট্রেন যাচ্ছে, আর কাছ দিয়ে দেখতে খুব ভাল লাগে। তো দেখতেই পাচ্ছ ভাল লাগে, খুবই ভাল লাগছে। ট্রেন ধীরে ধীরে যাচ্ছে, আর একটু পরেই হয়তো স্পিড বাড়িয়ে দেবে। তো এই যে পুলিশগুলো, মানে এটা পুলিশদের জন্যই কামরা, তো পুলিশগুলো উঠে গেছে। আর এই যে আমার ছেলে এখানে বাবার কোলে শুয়ে আছে। আর এই তো সেই হচ্ছে ব্রিজ, আর ব্রিজ দিয়ে হচ্ছে ট্রেন যাচ্ছে। তো সেইটাই আমি একটু ভিডিও করেছি, ভালো লাগলো ওই জন্য ভিডিওটা করেছি।